এই ফোনটি বাজারে আসে 2025 সালের 5 অক্টোবর। লঞ্চের পর থেকে এটি তার স্টাইলিশ ডিজাইন, শক্তিশালী ব্যাটারি, 50 মেগাপিক্সেল ক্যামেরা পারফরমেন্সের জন্য বেশ আলোচনায় রয়েছে। প্রথমে কথা বলা যাক ফোনটির ডিসপ্লে ও ডিজাইন নিয়ে। স্যামসাং গ্যালাক্সি A07 ফোনটিতে রয়েছে 6.7 ইঞ্চির IPS LCD প্যানেল ডিসপ্লে, যার রেজলিউশন 720x1600 পিক্সেল, পিক্সেল ডেনসিটি 262 ppi। ফোনটিতে রয়েছে 90 Hz রিফ্রেশ রেট, যা স্ক্রিন স্ক্রলিং ভিডিও প্লেব্যাক খুবই দারুণ। ডিসপ্লেটি ওয়াটার ড্রপ নচ বেজেললেস ডিজাইন। স্ক্রিন প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে গোরিলা গ্লাস। ফোনটির বডি রেশিও 83.6%, যা মিড রেঞ্জ ডিভাইস হিসেবে খুবই ভালো। এখন কথা বলা যাক ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে। রিয়ারে ব্যবহার করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেল মেইন সেন্সর, 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর। ক্যামেরা ফিচার্স: HDR প্রোটেক্ট, অটো ফাস্ট ফেস ডিটেকশন, টাচ ফোকাস। ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 fps এ। ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেল। ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p 30 fps এ। এই ক্যামেরা সেটআপে আপনি পাবেন সুন্দর রং, ভালো